যে বাইকগুলো সেল অন্যান্য দেশে একেবারেই কম অথবা বাইকগুলো একেবারেই চলে না, সেই বাইকগুলোই বাংলাদেশের ডিলাররা বাংলাদেশে এনে সেল করে। যেমন ইয়ামাহা কোম্পানির এফজেড সিরিজ ইন্ডিয়াতে সেল অনেক কম, আর সেই এফজেড সিরিজই বাংলাদেশে অনেক দামে সেল করা হয়। এছাড়া ইয়ামাহার ফেজার সিরিজটি 2021 সালের দিকে ইন্ডিয়াতে ডিসকন্টিনিউ করে দেওয়া হয়, আর সেই 21 সালের ফেজার বাইক 2025 সালে এসে বাংলাদেশে নতুন ভাবে লঞ্চ করা হয়। এরপরে টিভিএস কোম্পানির 4V মডেলটি বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়, কিন্তু ভারতে 4Vর ইউএসডি ফর্ক সাসপেনশনের ভ্যারিয়েন্ট আছে। এছাড়া 200 সিসিরও 4V আছে ভারতে, কিন্তু বাংলাদেশে 4V এত পপুলার হওয়ার পরে ইউএসডি ফর্কের ভ্যারিয়েন্ট এবং 200 সিসির ভ্যারিয়েন্ট বাংলাদেশে আনা হয় না। তাছাড়া টিভিএস রেডার 125 ভারতে রয়েছে এফআই এর সাথে, কিন্তু বাংলাদেশে শুধু কার্বোরেটর মডেলটি পাওয়া যায়। এরপরে বাজাজ কোম্পানির এন মডেলটি সেল ইন্ডিয়াতে খুব একটা বেশি নয়, ভারতে বাজাজ কোম্পানির আরএস এবং এনএস এই দুটো মডেল বেশি চলে, এজন্য বাংলাদেশে বাজাজ কোম্পানির এন সিরিজের বাইক বেশি আনা হয়। এরপরে রয়্যাল এনফিল্ডের 3 থেকে 4 বছরের পুরাতন মডেলগুলোই বাংলাদেশে আনা হয়েছে, কালার গ্রাফিক্স এর কোনো রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আনা হয়নি।